নমস্কার, আমি ডক্টর ময়ূরাক্ষী মৈত্র। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হলো জাস্টিসিয়া অ্যাডানোটা মাদার। এটা কখন কিভাবে আপনারা ইউজ করতে পারেন? শুকনো কাশি, কফ উঠছে না, বুকে একটা টাইট ভাব রয়েছে, ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই মেডিসিনটা খেতে পারেন। খুব ঠান্ডা লেগেছে, নাক থেকে জল পড়ছে, নাকটা বন্ধ, নাকে কোনো সেরকম গন্ধ পাচ্ছেন না, সেই ক্ষেত্রেও মেডিসিনটা খেতে পারেন। ছোট হলে 10 ফোঁটা উষ্ণ গরম জলের সাথে দিনে 2 বার খাবেন। আর বড় থেকে বয়স্ক 15 ফোঁটা উষ্ণ গরম জলের সাথে দিনে 2 বার খেতে পারেন। আর আমাকে যদি কন্ট্যাক্ট করতে হয়, আমাকে অনলাইনে দেখাতে হয় বা অফলাইনে দেখাতে হয়, চেম্বারে এসে ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার।